হ্যালো জনগণ, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো প্রথমেই দেখতে পাচ্ছ টুক আর পুঁই শাক। তো পুঁই শাক আমি এখন জাদু দিয়ে কেটে ফেলবো, চুটকি বাজিয়ে। এটা কি? আমি তো শাক দেখাইতে চাইছিলাম, টুক আসলো কই থেকে? এই যে দেখো, আমার শাক কাটা হয়ে গেছে। একটু দুষ্টামি করলাম তোমাদের সাথে। তো শাকটা আমি অনেক সুন্দর করে কেটে নিয়েছি। আজকে আমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেই আমার ডায়েট রেসিপি, আর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব। তো সর্বপ্রথমে আমি আমার কালা প্যান মানে রাইস কুকারের কালা পাতিলটা বসাই দিছি, কালা প্রোম্যাক্স বলতে পারো। তো এইখানে আমি দিয়ে দিলাম ঘি। এখন বাকি প্রসেস তোমরা সবাই জানো, তেমন কোনো নতুন ইনগ্রিডিয়েন্টস নাই, সব আগের উপকরণ দিয়েই আমি সেই আগের ডায়েট রেসিপি রান্না করব। আর এখন থেকে আমি আবার ডায়েট শুরু করছি। তো মাঝখানে অনেক মোটা হয়ে গিয়েছিলাম খাবার খাইতে খাইতে, আর তাছাড়া আমাদের কুরবানির ঈদ ছিল। তো কুরবানির ঈদে তো কন্ট্রোল করা খুবই কষ্টকর। তা এখন থেকে আবার শুরু করলাম, কী আর করবো, জীবনে ডায়েট ছাড়া কিছুই নাই। তারপর এখানে আমি পেঁয়াজগুলি দিয়ে দিলাম, আর এই দেখো আমি মাছের মাথা নিয়ে নিয়েছিলাম। আর এটা কি মাছ সবাই চিনতে পারছো? তো মাছটাকে আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, অনেক সুন্দর করে সাদা চিকচিক করে নিয়েছিলাম। আর এখানে মাছের কলিজা, মাছের একটা ওটা কী বলে, বেলুনের মতন ওইটা ছিল, আরও কী জানি ছিল। তো এগুলি বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তোমরা যারা এটা খাও তারা জানো এটার স্বাদ, আর যারা না খাও তারা অবশ্যই বলবা এই সেটি কী রান্তাছে বেরিয়ে। যাই হোক, অনেক মজার খাবার, যারা না খাইছো তারা খেয়ে দেখতে পারো। এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব, তারপর বাকি প্রসেস তো তোমরা দেখতেই পারবা। আজকে হঠাৎ করে ভাবলাম যে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু খারাপ লাগে না, তো এটা আমি আজকে খাবো। আর আমার মাছের মাথা দিয়ে যেই কোনো শাক দিয়ে ভালো লাগে, মাছের মাথা হোক বা মাছ হোক, এগুলা দিয়ে আমার খুবই ভালো লাগে। তারপরে এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি, আমার ঘরে যা যা ছিল আর কি। তো বিশেষ করে এই মাছের মাথা আর মাছের এই পেটা কলিজা এগুলা কিন্তু বেগুন দিয়ে ভুনা করলে, একদম ভাজা ভাজা করলে এই তরকারিটা স্বাদ হয় অনেক। তো যেহেতু বেগুন ছিল না বাসায়, আমি আবার শাক নিয়েছিলাম সকালে। তো ওই শাক দিয়ে এই জন্য আমি এগুলা ভাবলাম যে রান্না করে ফেলি, সমস্যা নেই, খাবার তো খাবারই, তাই না? উপকরণ যাই হোক, সবজি যাই হোক, খাওয়া যায়, পুষ্টিটা হচ্ছে বড় কথা। তারপরে আমি অনেক সুন্দর করে এগুলাকে ভেজে নেব। এখানে মাছের অনেকখানি তেল আছে, আর মাছের তেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তোমরা তো সবাই জানো। তা আমি এখানে অনেক সুন্দর করে, এই যে দেখো, মশলাটাও কষায় নিছি, সাথে মাছের এগুলাও অনেক সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। তো এই পর্যায়ে আমি কী করব, সুন্দর করে নাড়াচাড়া করার পর তোমরা সেটাও দেখতে পারবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, কারণ হচ্ছে এখন আমাদের কাঁচা মরিচের যে দাম, স্বর্ণের দাম হয়ে গেছে। তো এই জন্য আমি ভাবলাম এখানে কেননা শুকনো মরিচ ইউজ করে ফেলি, মরিচ তো মরিচই, ঝাল লাগলেই চলবে, তাই না? তো আমি এই জন্যই শুকনা মরিচগুলি দিয়ে দিলাম, আর এটার ঝাল কিন্তু অনেক ভালো। তারপরে আমি পুঁই শাকগুলি সুন্দর করে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, ওগুলা দিয়ে দিলাম। অল্প একটু দিয়ে আগে নাড়াচাড়া করে নিব, তারপরে বাকিটা দিয়ে দিব। তো আমি খুব সুন্দর করে এগুলাকে নেড়ে চেড়ে পুঁই শাকটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো হওয়ার আগ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এই দেখো অলমোস্ট হয়ে গেছে। এই পর্যায়ে ঘরে ছিল ঢ্যাঁড়স, তো আমি এর সাথে ঢ্যাঁড়সটাও অ্যাড করে দিব, যেহেতু সবজি আর শাক এগুলো শরীরের জন্য উপকার। তো আমি এগুলো বেশি বেশি করে খাবো এখন থেকে আবার। আর যখন আমি সবজি খাই তখন আমার মনে হয় যে আমি অনেকটা সুস্থ থাকি অন্যান্য সময় থেকে, এই জন্য চেষ্টা করি একটু সবজিটা বেশি খাওয়ার জন্য। আর যখনই আমি ভাত আর অন্যান্য কিছু বেশি খাই, সবজি না খাই, তখন আমার শরীরে অনেক ধরনের সমস্যা হতে থাকে। তো এই জন্য আমি বুঝতে পারছি যে আসলেই সবজি সকল সুখের মূল। তো জানি না আসলে আমার সাথে তোমরা একমত হবে কি না। আমার এখন আস্তে আস্তে সবজির প্রেমে পড়ে গেছি। তো এই যে আমার সবজি তো হয়ে গেছে, দেখো ফাইনাল লুকটা কীরকম। ঢ্যাঁড়সটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তোমাদের কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে, অনেক উৎসাহিত হই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।